খুব সুস্বাদু ও স্বাস্থ্যকর, তাও আবার সম্পূর্ণ নিরামিষ এই মোচার ঘন্টের স্বাদ যেন মা দিদিমায়ের হাতে সেই পুরনো দিনের ছেলেবেলার স্বাদকে মনে পড়িয়ে দেয়। তো অসাধারণ খেতে হয়। এখনকার বাচ্চারা তো এসব খাবার দেখলে নাক সিটকোয়, কিন্তু যদি এমন সুন্দর করে রান্না করে পরিবেশন করা হয় তাহলে চেটেপুটে খাবে এবং বারবার খেতে চাইবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি একটা খুব সুস্বাদু ও স্বাস্থ্যকর সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে দেবেন আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অন করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এছাড়া নতুন করে যে হাইপ বাটনটা এসছে সেটাও প্রেস করতে ভুলবেন না কিন্তু। তো মোচা দিয়ে আমরা অনেক রকম রেসিপি বানাই। মোচার কোপ্তা কারি, এটা আমিষ দিনে বানানোই ভালো। আমার চ্যানেলে রয়েছে, আপনারা গিয়ে এই মোচার কোপ্তা কারির ভিডিওটাও দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। তো আজকে আমি বানিয়েছি মোচার সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, মোচার ঘন্ট। তার জন্য এই সমস্ত উপকরণ আমি নিয়ে নিয়েছি। তো খুব কম মশলায় একদম ঘরোয়া ভাবে এত সুস্বাদু রান্না হয় যে আপনারা পুরোটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর অবশ্যই মুগ ডাল দিতে হবে, এতে করে খুব সুস্বাদু একটা রেসিপি তৈরি হবে। তাই নিয়ে নিয়েছি ফোড়নের জন্য মশলা হিসেবে এগুলো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা আধমালা নারকেল। তো এবার মোচাটা ভালো করে ধুয়ে বেছে ছোট ছোট টুকরো করে একটা পাত্রে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে কেটে ধুয়ে রাখা মোচাটা 10 থেকে 12 মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আবার অন্যদিকে একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেব শুকনো লঙ্কা, 5 ফোড়ন, তেজপাতা আর 2টো এলাচ মুখ ফাটিয়ে। ফোড়ন ভাজা হলে দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডালটা। মুগ ডাল একটু ভাজা হতে দিয়ে দেব চৌকো করে যে আলুগুলো আমি কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে মোচাটাও সিদ্ধ হয়ে গেছে। কিছুটা গ্রেট করা আদা আর একটা কাঁচা লঙ্কা হাত দিয়ে ভেঙে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এটাও একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর হলুদ, যেহেতু আলুটা একটু সিদ্ধ হতে হবে, কারণ মোচাটা তো আগেই সিদ্ধ হয়ে আছে। এবার নুন হলুদ দিয়ে মুগ ডাল, আলু সমস্ত মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এত সহজ রান্না যে কেউ করে ফেলতে পারবে। বেশি করে যারা নতুন রাঁধুনি রয়েছেন তাদের জন্য বলছি, আর ব্যাচেলাররা তো খুবই উপকৃত হবেন। এদিকে সেদ্ধ করা মোচাটা একটা ঝাঁঝরির সাহায্যে একটু জল ঝরিয়ে ঝরিয়ে ওর মধ্যে আমি অ্যাড করে দিলাম। আবারও দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর হলুদ। মোচা সেদ্ধর সময় যেহেতু নুন হলুদ দিয়েছি, আবার আলু কষানোর সময় দিয়েছি, তাই পরিমাণ বুঝেই নুন হলুদটা দিয়ে দিতে হবে। আর সামান্য পরিমাণ জল দিলাম, যাতে যে মুগ ডালটা দিয়েছি ওটা যাতে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা চাপা দিয়ে 10 থেকে 12 মিনিট পর আবার ঢাকনা খুলে চেক করে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। তো একটা চামচ বা হাতার সাহায্যে একটুখানি এরকম ম্যাশ করে দিতে হবে,
মোচা আর আলুটা একটু ঘুটে দিতে হবে, যাতে করে তরকারিটা একটু মাখো মাখো হয়ে যায়। এদিকে সামান্য পরিমাণ চিনি আর শুকনো খোলায় যে মশলা আমি তৈরি করে রেখেছি, মৌরি, ধনে জিরে, শুকনো লঙ্কা আর এলাচ শুকনো খোলায় ভেজে আমি ড্রাই রোস্ট করে কৌটোর মধ্যে পুড়ে রাখি। ঘন্ট বা কোনো নিরামিষ রেসিপিতে নামানোর আগে দিলে কিন্তু খেতে খুবই স্বাদ হয়। আর এদিকে যে নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম, তো অর্ধেকটা আমি এই পর্যায়ে দিলাম আর বাকি অর্ধেক পরে ব্যবহার করব। দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি। তো আমি অল্প পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে গাওয়া ঘিয়ের পরিমাণ কিন্তু আরো বাড়িয়ে দিতে পারেন। তো এবার খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নেব। এই পর্যায়ে এবার দিয়ে দেব 2 চেরা কাঁচা লঙ্কা। নিরামিষ তরকারি, তাই বেশি ঝাল হলে ভালো লাগবে না, তাই একটু ঝাল বুঝেই দিতে হবে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে 10 থেকে 7 মিনিট মতো বা 7 থেকে 10 মিনিট মতো একটু ফুটিয়ে এবার আমি নামিয়ে নেব তরকারিটা। তো কড়ার গায়ে যেই একটু লাগা লাগা মতো হবে, তখন বুঝতে হবে যে তরকারিটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো এবার একটা থালার মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। তো অসাধারণ খেতে হয়, আর কতটা লোভনীয় দেখতে হয়েছে সেটা আপনারা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। তো ঘ্রাণে গন্ধে তো একদম মম করে, খিদে যেন দ্বিগুণ বেড়ে যায়। নিরামিষের দিনে এরকম একটা সুস্বাদু রেসিপি থাকলে গরম ভাতে আর কিছুই লাগে না। তো এবার আমি যে বাকি নারকেলটা উঠিয়ে রেখেছি সেটা উপর থেকে একটুখানি ছড়িয়ে একটু গার্নিশ করে দেব। তো নারকেল কোড়াটা ছড়িয়ে নেওয়ার পর আরো একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু উপরটা সাজিয়ে নিচ্ছি। তো একদম ঘরোয়া রান্না, আমি বাড়িতে যেভাবে নিজেদের জন্য বানাই সেই রেসিপিটাই আমি আপনাদের সামনে তুলে ধরি। আর একটু নড়াচড়া হচ্ছে, কেননা ভিডিওগুলো আমি নিজেই বানাই, ক্যামেরাও নিজে করি, ছবি তুলিও নিজে, তাই অপরিপক্ক হাতের জন্য হয়তো একটু নড়বড় করে। তো আপনারা একটু মার্জনা করে দেখে নেবেন, আমাকে একটু সহযোগিতা করবেন। দেখুন কতটা অসাধারণ দেখতে লাগছে, আর খেতেও হয় খুব সুস্বাদু। যারা তো এই মোচার ঘন্ট এভাবে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই মোচার ঘন্ট রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি এই একই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।